হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার এসে গেছি আপনাদের সময় নষ্ট করার জন্য। আজকে আপনাদের সময় নষ্ট করব, আমি ঘুরবো ফিরবো খাবো দাবো আর আপনাদের দেখাবো। আর এই বৃষ্টি ভেজা ওয়েদারে আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্যাঁতসেঁতে স্বাগতম। টোটো থেকে নামার পর আমি বুঝতে পারছি না কোথায় যাওয়া উচিত এবং কি খাওয়া উচিত। হঠাৎ চলে গেলাম নিউটন ভিজন বিচে। সেখানে কি সুন্দর রং, ও বাবা ঝা চকচকে পুরো, প্রচুর দোকান, কিন্তু দোকানে কোনো নেই দোকানদার, নেই কোনো খাবার। চলে গেলাম সেন্ট্রাল মল, ভাবছি ভেতরে ঢুকবো, ভাবতে ভাবতে হরাস করে ভেতরে ঢুকে গেলাম। ঢুকে দেখছি উড়ে মূর্তি, কিন্তু তিনটে জ্যাকেট অসাধারণ সুন্দর, দামটাও সুন্দর। আমি দেখতে গেলাম দামটা কত, ওরে বাবা রে, 9,999 টাকা একটা ব্লেজার। আমার তো বাংকারে কি বলা যাবে না, 9,999 টাকা একটা ব্লেজার। আমি তো ভাবলাম এটাকে তুলে বাড়ি নিয়ে যাই, সসম্মানে একটা প্রণাম করে এদিকে চলে এলাম। আশেপাশের লোকজনগুলো ভাবলো পাগল না ছাগল, বুঝে ওঠা দেয়। ঘুরতে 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 এদিক ওদিক দেখতে দেখতে পেলাম একটা মূর্তি, মানে পুতুল, যাকে বলে মডেল। সে মডেলের নাকি মাথা নেই, কিন্তু এরকম মাথাহীন মডেল রাখার অর্থ কি ভাই? ভয় লাগে তো, মডেলগুলোর মাথা লাগায় তোমাদের প্রবলেম কোথায়? হ্যাঁ, আর কি হচ্ছে নাকি? আর একটু সামনে যেতে যেতে দেখলাম আর একটা মডেল। সেই মডেলের নাম আমি দিয়েছি প্যারালাইসিস মডেল। কেন? মডেলটা দাঁড়িয়েছে কেমন ভাবে দেখবে, এই এরকম ভাবে কোন মডেল দাঁড়ায় ভাই? প্যারালাইসিস নাকি পায়খানা পেয়েছে? যাই হোক, কাকিমাটা বোধ হয় আমার উপর একটু অসন্তুষ্ট হয়েছে। আই ডোন্ট মাইন্ড, আই ডোন্ট কেয়ার, কাকিমা সরি। তারপর ঘুরতে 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 এদিক ওদিক দেখতে দেখতে পেলাম ঘাড় মোচকানো মাল। ঘাড় মোচকানো মাল কেন ইউজ করে? আমি ভাবলাম এটা ঘাড় ইউজ করে ঘাড় ব্যথার জন্য, কিন্তু না, এটা ইউজ করে যারা দূরপাল্লার ট্রেনে যাতায়াত করে, যারা ফ্লাইটে যাতায়াত করে, তাদের জন্য। যাই হোক, এদিক ওদিক ঘুরতে ঘুরতে কোথায় যাবো কি করবো বুঝতে তো পারছি না। হঠাৎ করে সামনে এলো আয়না, আমার হঠাৎ মনে হলো আমার চাঁদপানা মুখখানা অনেকক্ষণ দেখিনি। দেখে নিলাম আমার চাঁদপানা মুখ, আমার মুখ আমি দেখবো কার কি। যাই হোক, ঘুরতে ঘুরতে এদিক ওদিক বেরোনোর প্ল্যান করছে। সোজা নেমে এসছি নিচে, নিচে নেমে এবার প্ল্যান করছি বাইরে যাব। বাইরে সোজা বেরিয়ে গিয়ে খিদেতে পেটে পুরো ছুটো ডল মারছে কাকা। চলে গেলাম মোমোর দোকানে, 5 পিস 50 টাকা চিকেন মোমো, সাথে গরম গরম স্যুপ। কাকার ভাবলাম এবং কথাবার্তা দেখে মনে হলো মোমো হবে স্বর্গের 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 অমৃত। কিন্তু এ মোমো নিলাম গরম, ধোয়া উঠছে। কেন? কেননা আগুন দিয়ে রান্না করেছি তো মোমো। প্রথম মোমো আমি হাত দিয়ে হাত পুরো ছ্যাঁকা লেগে উঠেছি। তারপরে একটু সস মাখালাম, মুখে নিলাম। এত জঘন্য মোমো আমি আমার লাইফে খাইনি। কেননা এটা চিকেন মোমো না পেঁয়াজ মোমো বোঝা মুশকিল। চিকেনের বংশ অব্দি নেই, পেঁয়াজ ভর্তি, কোনো টেস্টও নেই। এরকম মোমো কেউ খায় নাকি? আমার 50 টাকা লস। আপনারা যদি কেউ কখনো সেন্ট্রাল মলের সামনে যান, এই কাকার মোমো খাবেন না। না, আমি তার ব্যবসা মারছি না, আমি আমার 50 টাকার দুঃখ শেয়ার করছি কাকা। যাই হোক, ওভার অ্যাক্টিং এর জন্য কাটবেন না প্লিজ। এবার স্যুপটা ট্রাই করার জন্য হাতটা বাড়ালাম। স্যুপ দেখে তো খেতে ইচ্ছে করছে না, কিন্তু খেতে তো হবে, কেননা পেটে ছুটে ডল মারছে আবার। জঘন্য মোমো খাওয়া শেষ করে সোজা চলে এসেছি নিউটাউন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের পাশে একটা ঠেলাগাড়ি টাইপের ছোট্ট একটা দোকান করেছে। সেই দোকানের চা এক কাপ 10 টাকা, 5, 10, 15 3 রকমের চা আছে। আমি নিলাম 10 টাকা। এত রিফ্রেশিং চা আমি বহুদিন পরে খেলাম, অসাধারণ সুন্দর। এবং তারপরে নিলাম চিকেন স্যান্ডউইচ, 50 টাকা চিকেন স্যান্ডউইচ। চলুন টেস্ট করা যায় কেমন খেতে কাকা।
কাকুকে দেখে কিন্তু মনে হচ্ছে অসাধারণ খেতে। ইয়েস, স্যান্ডউইচের টেস্টটা অসাধারণ। স্যান্ডউইচ ঠিক এটাকে বার্গার বলে বিক্রি করছে, কিন্তু কিন্তু নট বার্গার, এটা টাইপ অফ স্যান্ডউইচ। এর মধ্যে অসাধারণ চিকেন পাবেন, ভেজিস পাবেন। তারপর স্যান্ডউইচটা খাওয়ার পরে সোজা চলে গেলাম আমি আমার প্রিয় জায়গা মিষ্টি। আমি তো মিষ্টি খেতে ভালোবাসি, আপনারা অবশ্যই জানেন। এবার চলে গেছে ফালুদার দোকানে। এই ফালুদা বহু বছর ধরে একই জায়গায় বসে আছে, নিউটাউন বাস স্ট্যান্ডের পাশে। আর আমি বহু বছর ধরে এখানে খাচ্ছি। এখানকার সবথেকে আমার প্রিয় কোনটা? রাবড়ি ফালুদা। তো আমি গেলাম, গিয়ে আমি কাকে বললাম আমি রাবড়ি ফালুদা খাবো, তুমি একটা রাবড়ি ফালুদা বানাবো আমার জন্য। তো কাকা সুন্দর করে একটা ফ্লেভার মেশালো, এটা হলো কেসার পেস্তা। এবার কাকা রাবড়ি ঢালবে, দেখো না কেমন করে ঢালে। ওই দেখো পুরো মাখন একটা ব্যাপার, অসাধারণ খেতে লাগবে, দেখেই বোঝা যাচ্ছে। কাকা চামচ দিয়ে গুলিয়ে পুরো কালারটা চেঞ্জ করে দিল। কালারটা কেমন লাগছে? পটি এরকম মনে হয়। কাকা খেয়ে দেখতে হবে, পটি কিন্তু না, রাবড়ি ফালুদা। দুটো স্কোপ আইসক্রিম দিয়ে দিয়েছে এটার মধ্যে। দেখতে কি লাগছে, হালকা একটা ড্রাই ফ্রুট। এইবার আবার হাতের ওপর চলে এলো রাবড়ি ফালুদা। কাকা কি চিকনেস, কি চিকনেস, দেখেই তো মন পুরো লটপট লটপট শুরু করেছে। হালকা করে মুখে দিলাম, অফ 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 অফ, পুরো মাখো মাখো একটা ব্যাপার কাকা। অফ কি খেলাম আমি, জন্মান্তরেও ভুলিব না। এত সুন্দর একটা ফালুদা খাওয়ার পর আমার ফিল হলো পেটের মতো মোচড় মারছে। কেন এই পায়খানা পেয়েছে নাকি? আমাকে তো বাড়ি যেতে হবে, কিন্তু এখান থেকে একটা টোটো স্ট্যান্ড বেশ খানিকটা, আমাকে দৌড়াতে হবে। কিরে হাঁটছিস কেন? দৌড়ো তাড়াতাড়ি। এই ছেলে, এই দৌড়ো, এই।